হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি অনেকগুলো ব্র্যান্ড নিউ টয় নিয়ে। সমস্ত টয়গুলোকে আমি হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। ওয়াও, কি সুন্দর সুন্দর কালারফুল টয়গুলো দেখুন। প্রথম যে টয়টিকে আমি হ্যান্ড ড্রাইভ করবো সেটা হচ্ছে ইঁদুর। ওয়াও, দেখুন কত সুন্দর ইঁদুরটা। ওয়াও গাইস, এরপরে যে টয়টিকে আমি হ্যান্ড ড্রাইভ করবো সেটা হচ্ছে ওয়াটার বেসটা। ওয়াও, কি সুন্দর কালারটি। এরপরে যে টয়টাকে আমি হ্যান্ড ড্রাইভ করবো সেটা ট্রাক্টর। ওয়াও, কি সুন্দর ম্যাজিক ট্রাক্টর। এরপরে যে টয়টাকে ড্রাইভিং করবো সেটা হচ্ছে মিনি ডাম্পার। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, এরপর যে টয়টাকে ড্রাইভিং করবো সেটা হচ্ছে গরুর গাড়ি। ওয়াও, কি সুন্দর দেখুন। ওয়াও, অসাধারণ লুকটা। এরপর যে টয়টাকে আমি হ্যান্ড ড্রাইভ করবো সেটা হচ্ছে জেসিবি। ওয়াও, এরপরে যে টয়টাকে হ্যান্ড ড্রাইভ করবো সেটা হচ্ছে ন্যানো কার। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন।